হাই বন্ধুরা, রান্নাবাটি চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজ আমি পালং চিকেন করব। রেসিপিটা অন্য ধরনের, সেটা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। রেসিপির জন্য কি কি নিয়েছি দেখো। প্রথমে আমি লঙ্কাগুলো কুচি করে নিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিলে বেশি টেস্ট হবে। পালং শাকগুলো কুচি করে কেটে নিচ্ছি। পালং শাকগুলো যত কুচি করে কেটে দেওয়া যাবে তত টেস্টি হবে চিকেনটা। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি, চিকেনগুলো দিয়ে দিচ্ছি, জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা মশলাটা জল দিয়ে দিচ্ছি। এখন নেড়ে নেব আর দিয়ে দেবো। পালং চিকেন তো তোমরা অনেকবার অনেক রকমের ট্রাই করে খেয়ে দেখেছো, কিন্তু আমি যে রেসিপিটা করছি সেটা করে খাবে, দেখবে খুবই টেস্টি লাগে, খুবই ভালো লাগে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা তোমরা দেখো। এই কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো। পালংগুলো কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নেব। গরম জল দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ঢাকা দেব। পালং চিকেন আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। পালং চিকেন রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই তোমরা জানাবে। আর নতুন নতুন আমার ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবে, আর অবশ্যই লাইক শেয়ার করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা।